নদী এঁকেছি পোস্টকার্ডে কাব্যগ্রন্থ থেকে একটি লেখা। মুক্ত মন। গণ্ডিবদ্ধ জীবনে আমার লৌকিকতার প্রবেশ, রৈখিকতার কালচেতনায় মরুভূমির দেশ। রাস্তা বড়ই আঁকা বাঁকা, মরুভূমিতে মরীচিকা। একালের চেতনায় মনের মুক্ত নীল, বিষময় সংলাপে আলাপ সত্যবিলীন। অনুসন্ধানেই সর্বসুখ, মনের মধ্যে আছে ঝিনুক। অভিমুখ। একবার যদি তুমি আসতে, আমি অচেনা পথগুলো অতিক্রম করতে পারতাম। অনায়াসে পাথরকে বুকে নিয়ে পার হয়ে যেতাম অনেকখানি হাসি। জানি, আমি জানি, আজ আলোর অভিমুখে শোভা পায় না তোমার চিরাচরিত লাজুকতা। তবুও আশার আলো জলে মিট মিট, টিম টিম করে চলে কয়েকটি ব্যস্ত হাতি। নির্ভরতার ভাঙা ঘরে নীরবতারা খেলা করে। অস্পষ্ট অন্ধকারে তুমি যদি আসতে, নদীমাতৃক সভ্যতায় গড়াগড়ি খেত না পুরানো চাঁদ। দিকে দিকে হাত বাড়িয়ে শ্রাবণের ধারা বুকে মেখে নিয়ে মিশে যেতাম পাতায় পাতায়। বন্ধন। তুমি হেঁটেছিলে উত্তর মুখে, আমি দক্ষিণে। তোমার ডান পায়ের সঙ্গে আমার ডান পায়ের হোঁচটে পরস্পরের অভিমুখ তির্যক হলো। এই 1-2 সেকেন্ডের ঘটনা এত দীর্ঘ হতে পারে আমার ধারণা ছিল না। তারপর আমি তুমি, তুমি আমি, কখনো অস্থির, কখনো এক তীর, কখনো 2 তীর, কখনো 1 তীর। সংযোগ। ইলেকট্রিক তারে ঝুলে আছে নকল প্রেমের সিঁড়ি। আমি জল গুনতে জানি না বলেই এসেছি তোমার কাছে। সন্দেহাতীত চোখে বোম নিয়ে তুমি বসে আছো ঝুলন্ত উদ্যানে। নদীরূপ গান বয়ে যায় ভাটিয়ালি সুরে। সূর্যের চোখে জল না দেখেই পারদ মাপি। মধু ও মোম মেশে না কোনো মতে, তবুও খুব কাছের, খুব আপন। ময়ূরের পাখনায় রঙের ভিড়, নিত্যরত স্বপ্নময়ী সীমারেখা কেড়ে নেয়। যুগ্ম অযুগ্ম। বেরোবার মুখে হঠাৎ বৃষ্টি। বাঁধাধরা নিয়মে কবিতা প্রেরণা। নাছোড়বান্দা আকাশ জোর করে চাপিয়ে দেয় বসন্তের খেয়াল। লঙ্কা মাখানো লবণাক্ত কুল জিভে লেগে। পলাশ ফুটছে সাজানো। আহারে, আগামীর আধভেজা সালে মহুল গন্ধ মিশে ছিটানো রঙে হয়ে যায় রামধনু। ঝুঁটি ঝেড়ে কাকাতুয়া পুরানো ফুলের ওপর গুঞ্জন শুনে। সকালে কলস খাঁকে ষোড়শী কিশোরী প্রচ্ছদে স্থান পায়। যুগ্ম অযুগ্ম কুঁড়িতে জাত বেদা। বারান্দায় যেন গোলাকার ছাতা ধরে দাঁড়িয়ে আছে লাস্যময়ী হাস্যময়ী আদুরে ফুল। নদীময়। তাকিয়েছি বারে বারে ওই ব্যস্ত নদীর ধারে। ও চোখের তারায় দৃষ্টি ডাকে ওই স্বপ্নের বৃষ্টি। কে দিয়েছে কতখানি সে কথাও আমি জানি। জাগিয়েছি অন্ধকারে চাঁদরূপ চুপিসারে। তোমার ফুলের বাগান আমার ভরিয়েছে প্রাণ। আলোয় ভরুক মন, হোক মধুর জীবন। ওই ব্যস্ত নদীর ধারে তাকিয়েছি বারে বারে। কুমির খাল পেরিয়ে। কাব্যকলায় চেয়ে থাকে নস্টালজিক ছায়া কথা। যেমন পরমার্থ লাভকে অমর করেছে যে বাণী, তার পুকুর পাড়ে নম্র উদাসী মনের
নম্র উর্বশী উদাসী মনের কোমর জড়িয়ে ধরে তৃপ্তি। শব্দের বিষ্ঠা নেমে আসে ধীর পায়ে কানের ভেতর। অতীতের অতীতে পরশুরাম পরম গুরু, তার অভিসম্পাতে কর্ণ দাঁড়িয়ে রথের চাকার উপর। সব কুমির খাল পেরিয়ে যে নদী ফিরে আসে অতীত থেকে, জীবনের ভারে চাকা ঘোরে তার, সে নদী আবার এক পরশুরামের মুখোমুখি দাঁড়িয়ে। বারুদ। তুমি যদি থাকতে, জীবনের ইতিহাসটা অন্যরকম হতো। শাল পলাশের জঙ্গলে ঘুরে বেড়াতাম, বাবলা গাছের কাঁটা আর ফুটত না। অযথা অস্থিরতাগুলো হানা দিয়ে উঠত না গভীর সুড়ঙ্গে। সুড়সুড়ি দেয় দেশ, সুড়সুড়ি দেয় রাজ্য, সুড়সুড়ি দেয় জেলা, মহকুমা, গ্রাম। সব মাথা খারাপের বিবরণ এক করে আমার অবিন্যস্ত অগ্নি বাধ্য হয়ে বারুদ খুঁজে নিল। দোল বসন্ত। পলাশ ফুল ফুটছে, আর কিছুদিন পর রং খেলা শুরু হবে। শুরু হলো দিন বদলের নেশা। অন্যতম এই আনন্দ ঘিরে মেতে ওঠে বাঙালি মন। এক ফোঁটা কাদায়ও আনন্দ খোঁজে চালচুলোহীন যাযাবর। যুগের অস্থিরতায় থেমে যায় সময়ের ট্রেন। চেহারাকে চেনা যায় না, চেনা যায় না মুখ। নকল নেই এখানে, তবুও ছল চাতুরির খেলা। পকেটের রং মেশানো আবির বলে দেয় আমরা এক সারির বাঙালি। তুমি কি রং খেলো না চাঁদ? তোমারও তো পূর্ণিমা আছে। তোমার কলঙ্ক মুছে দিতে তুমি কি চাও রং? তোমার বসন্ত রাঙা হলে রাতের আলো জ্বলে। এসো রং লাগাই, রং কপালে ঠেকাই। কালো জলের কলতানের সেই অন্ধকারগুলো দূরে সরে যাক, আলো হয়ে উঠুক রঙিন। ভেতর ও বাইর। বাইরের রং পাঠিয়ে দিয়েছিলাম, তুমি বলেছিলে এসবের কোনো প্রয়োজন নেই। আসলে প্রয়োজন তো আছেই। সমাজের একটা জাতীয়তা বোধ এটা। তুমি কি ভেসে যেতে চাও না আলোয়? অথচ একদিন তুমি ভোর থেকে উঠে মালা গাঁথতে। সকালের মৃদুমন্দ হাওয়ায় তুমি পুরানো পোশাক পরে নিতে যত্ন করে। দিনের শেষে স্নান সেরে সেই পোশাক তুমি তুলে রাখতে ঘরের ছাদে। সারা বছর তোমার রং নেশার সাক্ষী হয়ে থাকতো এই অগোছালো রঙিন ফ্রক জামাটি। তারপর কি হলো জানি না। তুমি একটি পলাশ ফুলের মালা গাঁথতে গাঁথতে কাটিয়ে দিয়েছ 20-30 বছর। আর এখন তুমি বাইরের রং দেখে জেগে ওঠো না। তুমি বারবার বলতে থাকো আমার ভেতরে এত রং আমি ভাবিনি। আমি উপহাস করছিলাম। একটা অ্যাক্সিডেন্টের পর বসে যাওয়া আমি সেই রং দেখেছি। আমি উপলব্ধি করেছি এই রং আরও অনেকের স্পন্দনে ভেতরেই খেলা করে। আমার ভেতরের রং আজ বাইরের বহু রংকে ছাপিয়ে গেছে, বুঝে উঠতে পারিনি। নীরবতা। প্রেম ছিল, ভালোবাসা ছিল আমার নীরবতায়। তুমি চুল আর ঠোঁট রং করলে, চোখে চোখ রাখার জন্য আমিও চশমা পরি। তবুও মেঘ ও বৃষ্টিতে, ঝড় ও ভূমিকম্পে অনুভবেরা উপেক্ষিত তোমার নীরবতায়। অনুভব। মেঘলা আকাশে অনন্য একটি বিজ্ঞাপন অভিমানের সাজে দাঁড়িয়ে। পদ্ম পাতায় মুক্ত ফোঁটা, শিশির ভেজা শান্ত ঘাস, আকাশের কাশবন মনরেখায় সাজিয়েছে রামধনু। শরতের ফুল নয়তো ঘন কুয়াশায় হারিয়ে যায়নি, শুধু বৃষ্টিতে ধুয়েছি অন্ধকার। ফিরে যাও।
তুমি ফিরে যাও। আমি তোমার মেঘলা আকাশে রোদ্দুর হতে পারিনি। বাগবিতণ্ডার জল্পনাতে আমি চুলচেরা বিশ্লেষণের খড়কুটো কুড়োতে পারিনি। মেঠো পথ ছেড়ে চাঁদের পাহাড়ে অযথা হাঁটিনি। আমি সবুজকে অবলম্বন করেছি, ভাবনার সমুদ্রে জাহাজকে ডুবাইনি। না ভোলার ক্যানভাসে তুমি ফিরে যাও। আমি তোমার মেঘলা আকাশে হিমালয় হতে পারি। পরের কবিতা, নীল স্বপ্নের চাঁদ। একটা চাঁদ এসেছিল, তখন বিকেল। নদীর তীরে অপেক্ষামান তরি। সন্ধে নামার আগে লাল নীল আকাশের দিকে তাকিয়ে কয়েকটি সেলফি তুললাম। ফেসবুকে পোস্ট করার পর লক্ষ্য করলাম নদীটি নারীর মতো আঁকা বাঁকা। হয়তো পুরুষালী এক পাহাড়ের পাড় ভেঙে বয়ে চলেছে নদীটি। রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরের স্ট্যাচুও নতুন সৃষ্টির আকাশ, নতুন সৃষ্টির আশায় স্থির আকাশ। কেউ বা উড়ন্ত রথে পৌঁছে গেছে শেষ সীমানায়। কল্পনার জগতে আর বিচরণ করতে চায় না মন। স্থান কাল ভেদে শান্ত নির্লিপ্ত দর্পণের উপস্থিতি, তবুও নীল স্বপ্নের নেশায় অজস্র লেখমালা আজ কুপন। আমি তো পথিক এই পথে, আজ জলে ভেসে যাওয়া বিন্দু বিন্দু মুক্ত কণা, তাই বালুকাময়। পাথর ভালো লাগে, স্বপ্ন শীর্ণ লাগে, কালের হাওয়া দিন বদলের স্বপ্ন খোঁজে। পার হওয়া সেই রাস্তা ধরে কুড়িয়ে নেওয়া আদরে আমি তো তার দু চোখ দেখিনি, তবুও তার ভরা আদর নদীর গায়ে মেখে বারে বারে নাইতে থাকি পরম সুখের আশায়। সেই আশাতে হেঁটে যাব নদীর ধারে, চাঁদের আলোয় খুঁজব আমি তাকে। ক্লান্ত পথিক আমি, জীবন জুড়ে তবুও খুঁজি নীল স্বপ্নের চাঁদ। নমস্কার।